शिक्षा दाबी दुर्नीतिर बिरुद्धे काज पेते हबे दुर्नीति बंद करते हबे शिक्षा के बेचे देवा जाबे ना आर तार जोन्नो जोदि लड़ाई करते हय तो आमरा स्लोगान दियेछिलाम जे लड़ाई हबे समाने समाने आर केउ जाते ना भावे जे आमरा दुर्बल आछि आर केउ आमादेर उपरे छड़ी घुरिये चले जाबे एटा आर कोचबिहारेओ हबे ना गोटा पश्चिमबंगे कोथाओ हबे ना गोटा राज्ये युवती कमरेडरा प्रतिनिधि हिसाब से कल के सारा दिन आलोचना कर आलोचनार पर सिद्धांत करे तारा आज के एखोनो केउ एखाने उपस्थित आछेन आर केउ ट्रेन धरते ही सबे मात्र बेरियेछेन आर तारा प्रत्येके प्रतिज्ञाबद्ध हये गेछेन जे जतदिन पर्यन्त लुटेरा चोर आर मिथ्येबादीदेर प्राधान्यई पश्चिमबंगे हबे ततदिन आमरा कखनो कखनो एक इंचि जमि बिना लड़ाइये छेड़े जाब ना एई प्रतिज्ञा करेई कालके युवती कनभेनशन थेके युवती कमरेडरा फिरे गेछे गत सप्ताह 21 अगस्त एसएफआई सर्वभारतीय जाथा कोचबिहारे ढुके गोटा देश जुड़े एसएफआई जाथा करछे मिचिल करछे मीटिंग करछे दाबी एकटाई जे शिक्षा के बेचे देवा जाबे ना शिक्षा आमार अधिकार जे संविधाने लेखा आछे से शिक्षा के सरकार साधारण बाड़ी ऐले मेयेदेरके प्रांतिक अंचले ऐले मेयेदेरके से शिक्षा व्यवस्थार मध्य युक्त करार जोन्नो निये आसार जोन्नो काज करबे करेछिलो वामपंथीरा एखन मिड डे मिले डिम चुरी करते खूब भलो लागे तृणमूले किन्तु मिड डे मिलटा आनते खूब कष्ट हय सेटा वामपंथीरा एनेछे आर वामपंथीरा जे मिड डे मिलेर व्यवस्था करेछे सेखान थेके मुसुरीर डाल आर डिम आर आलू चुरी करे खेते आमरा देब ना ताते जारा जुक्त होच्छे जारा टाका कैटलमेंट करछे तादेर बिरुद्धे लड़ाई होबे सेई लड़ाइयेर शपथ दिवाई पाई निच्छे गोटा पश्चिमबंगे गोटा भारतवर्षे छात्र युवरा जखन लड़ाई आंदोलन करछे ओरा आमादेर छात्र जाठार उपरेओ अटैक करेछे जेखाने आटकेछे जेखाने मेरेछे जेखाने गेट बंद कर दिए सेखाने छात्र नेतृत्वरा सेखाने बसे गेछे बोले दरवाजा जहाँ पर बंद हुआ है वहीं पर खुलेगा तब तक इंतजार करेंगे और एक इंच जमि छेड़े जाएनी आजकल छात्र नेतारा प्राक्तनी ना लड़ाई करछेन करछेन लड़ाई ठीक एक ही भावे काजेर दाबीते लड़ाई करछे डिवाई ओपर हाँ आमरा बोलेछि तृणमूल बीजेपी तार आलादा की करछे जा काज ब्रिटिशरा करेछिलो पीठे चाप के मेरे छिलो पेटे टान धरिए छिलो आमादेर सम्पद लूट करे निये गेछिलो गत पंचायत निर्वाचने एराई आमादेर पीठे मेरे छिलो आताबुल आछे ना आमादेर डिवाइफायर कमरेड एखाने आछे तो आताबुल एखाने आमादेर खून करे दिए छिलो तो आताबुलेर आत्मीयके इलेक्शने तो लड়তে যায়নি আমাদেরকে এই তৃণমূলই তো পিঠে মেরে ছিল আজকে কেউ জোড়া ফুল কান থেকে খুলে ফেলে দিয়ে পদ্মফুল কানে গুঁজে নিয়ে বলছে যে ও তৃণমূলটা খারাপ ছিল আমি এখন পদ্মফুলে আছি আমার সব দোষ মাফ হয়ে যাবে আত্মীয় হারিয়েছি আত্মীয় কমরেড হারিয়েছি বাড়ি লোককে হারিয়েছি লড়াইয়ের সাথীকে খুন হতে দেখেছি জেল খাটতে দেখেছি এত সহজে তৃণমূল পার পাবে না যতদিন আমরা আছি পাবে না এত সহজে পাবে
এটা মানে নিয়ে এরা জিজ্ঞেস করুন তো এই ব্যবসায়ীদেরকে যারা এই সমাবেশ করার জন্য আমাদেরকে সহযোগিতা করেছেন যারা প্রত্যেকটা দিন এই ব্যবসা চালানোর জন্য পশ্চিমবঙ্গে প্রত্যেকটা দিন যুদ্ধ করছেন কমার্শিয়াল ইলেকট্রিসিটি বিল হোল্ডিং ট্যাক্স ট্রেড লাইসেন্স রিনিউ করা দোকান রাখার জন্য হপ্তা দেওয়া কাটমানি দেওয়া মান্থলি দেওয়া অথচ বাজারে লোক নেই কেনার জন্য একটা কথাও যদি মিথ্যে বলি আপনাদের যারা ব্যবসায়ী দাদারা বন্ধুরা এখানে দাঁড়িয়ে আমাদেরকে সহযোগিতা করছেন যে হ্যাঁ এই সমাবেশ হোক দরকার হলে এক বেলা আমাদের দোকানদারি বন্ধ থাকবে আমরা আপনাদেরকে এই সাহস আরে অঙ্গীকার আপনাদের কাছেও করতে চাই আপনাদের ব্যবসা চালানোর জন্য ডিওয়াইএফআই আলাদা করে কিছু করবে না কিন্তু ডিওয়াইএফআই পশ্চিমবঙ্গের মাটিতে বেকার ছেলেদের কাজের দাবিতে লড়ছে কাজ পেলে তবে দোকান খোলা থাকবে কাজ না পেলে দোকান খোলা থাকতে পারে না হবে না লুট করেনি এরা আমাদের সম্পদ তৃণমূল বিজেপিরা ব্রিটিশদের মতো ওরাও তো আমাদের হীরে কয়লা নীল পাট তুলো সব তুলে নিয়ে চলে গেছিল নিয়ে যায়নি ব্রিটিশরা ইংরেজরা পিটে পিটে আমাদেরকে মেরে ধরে নিয়ে চলে যায়নি এরাও তো নিয়ে চলে যাচ্ছে বলছে কোথায় নিয়ে গেল বললো কেন এতদিন আমরা বলছিলাম খুঁজে পেলে না বলছে না কেন ওর পিতার ফ্ল্যাট থেকে তো বেরোলো টাকা ও টাকা কার কার ও টাকা পার্থ চ্যাটার্জির পৈতৃক সম্পত্তি তাহলে ওর পিতার ফ্ল্যাটে কেন রাখলো নিজের বাড়িতে কেন রাখলো না ওই সম্পত্তি অর্পিতার না অর্পিতার নয় ওই সম্পত্তি ওই সম্পত্তি গোটা পশ্চিমবঙ্গের সাধারণ মানুষের যারা চাকরি কেনার জন্য ওই টাকাগুলো শিক্ষামন্ত্রী শিল্পমন্ত্রীকে দিয়েছিল সেই টাকাগুলো বেরোচ্ছে আজকে তৃণমূলের নেতা মন্ত্রী আর ওদের বান্ধবীদের কাছ থেকে হ্যাঁ হম লোক কা কোই দোস্ত হ্যাঁ কোই ডিওয়াইএফআই কা এসএফআই কা লিডার হ্যাঁ ও লোক আজ দুখড়া গা রে হ্যাঁ দেখো দিদি এত বয়স হলো এত বড় বুড়ি ওরও পাঁচখানা বান্ধবী আমারও একখানা নেই এই দুঃখ করলে তো হবে না পাঁচখানা বান্ধবী রাখা কখনো অপরাধ কি অপরাধ নয় সেটাও বলবে বুড়ি হয়ে গেলে বান্ধবী হবে না সেটাও অপরাধ নয় কিন্তু বান্ধবীর বাড়াতে পশ্চিম বাড়িতে পশ্চিমবঙ্গের সাধারণ মেধাকে রাস্তায় বসিয়ে আর ফেল করা ছাত্রছাত্রীদেরকে স্কুলে বসানোর জন্য টাকা ফ্ল্যাটে রেখে দেবে এইটা অপরাধ আর এই অপরাধের হিসাব হবে এই অপরাধের হিসাব নিতে হবে কেউ কেউ ভাবছে যে এই সূর্যটা বুধি মাথার উপরেই থাকবে আর কোনো দিন পশ্চিম দিকে যাবে না কেউ কেউ ভাবছে না তৃণমূল বিজেপির ওরা যে একদম 2011, 12, 13, 14, 15, 16, 21 মতন সূর্যটা দুপুর 12টার মতোই মাথার উপরে টগবগ করে থাকবে আরে সূর্য যদি দুপুর 12টার হয় তো সন্ধে 6টার সময়ও হয় যে পশ্চিম দিকে ঢলে পড়ে তৃণমূল বিজেপির সূর্য দুপুর 12টার থেকে আজকে সন্ধ্যা 6টার মতন ঢলে পড়ছে আর সেই ঢলে পড়াতে আমাদেরকেও আমাদের কাজটা রেখে যেতে হবে কাজের দাবিতে লড়ছি আমরা কাজের দাবিতে কাজ যে খেত মজুরের কাজ করছে তারও কাজ কাজ যে চাল কলে কাজ করছে তারও যে জুট মিলে কাজ করছে তারও যে কয়লা খনিতে কাজ করবে তারও যে ইঞ্জিনিয়ার হবে ডাক্তার হবে মাস্টারমশাই হবে তারও যে বড় বড় বিল্ডিংগুলো বানাতে গিয়ে রাজমিস্ত্রির সাথে কাজ করবে তারও কাজ যে রোডটা তৈরি করার জন্য পিচ গলিয়ে আর এই রোডে ঢেলে দেবে তারও কাজ কাজ মানে ঢালায়ে সিমেন্টের সাথে গিটি আর বালি মিশিয়ে যে রেডি করে দেবে তারও কাজ কাজ মানে যে এই প্যান্ডেলটা তৈরি করে দিয়েছে এই মঞ্চটা তৈরি করে দিয়েছে তারও কাজ কাজ মানে এই আমাদের ফ্ল্যাগগুলো যে ফ্যাক্টরিতে যে ছেলেটা বা যে মেয়েটা তৈরি করে দিচ্ছে কাজ মানে তারও কাজ কাজ মানে যে সাউন্ড সিস্টেমের আমার ভাইটা আমার গলার আওয়াজটা আপনার কান অবধি যেতে পারে কিনা তার জন্য এই মাইকটা দাঁড় করিয়ে রেখে দিচ্ছে তারও কাজ এই সবার কাজের জন্য ডিওয়াইএফআই লড়ছে সবার কাজের জন্য শুধু মাস্টারের চাকরি করবে তার জন্য লড়াই নয় শুধু ডাক্তার ইঞ্জিনিয়ার হবে তার জন্য লড়াই নয় শুধুমাত্র কলিয়ারি কারখানাতে কাজ করবে তার জন্য লড়াই নয় এই লড়াইটা আঙ্গন
অঙ্গনওয়াড়ি থেকে শুরু করে মিড ডে মিলের ওয়ার্কার পর্যন্ত এই লড়াইটা সবার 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 জন্য। नहीं पूछिएगा सवाल तृणमूल का से और भाजपा से जो चकचका जुट मिल का की हलो जुट पार बोले चिलो ना तृणमूल बोले चिलो तो तृणमूल जो चकचका जुट पार करे देबे बोले चिलो तो की हलो ताले मुके छाती फुलिए স্কর্পিও গাড়ি নিয়ে ধুলো উড়িয়ে ঘুরে বেড়াবে আর চকচকা জুট পার্কটা শ্মশানে পরিণত হবে, কোচবিহার জেলা কমিটি ছেড়ে দেবে না। দিদিমণি কবার আসছেন কোচবিহার, কবার আসছেন? 2011 পর থেকে প্রশাসনিক মিটিং যে এসিতে বসে মিটিংটা করে ওই এসির পয়সাটা দিদিমণি তার মায়ের গলা সোনার চেন বিক্রি করে এসিটা লাগাই না, ও এসিটা আমাদের ট্যাক্সের পয়সা। কবার এসেছে 2011 পর থেকে কোচবিহারে মিনিমাম কবার এসেছে? এই নারাশ নাকাশ আপনারাই বলুন, আমি কোচবিহারে থাকি না, আমার সেক্রেটারি প্রেসিডেন্ট পুরবিধি বসে আছে, কবার এসেছে এই 10 বছরে কোচবিহার কবার এসেছে? আচ্ছা মন্দিরে মা মাটি মানুষের গোত্রে পুজো দিতে কবার এসেছে? এসেছিল না? পুরোহিত জিজ্ঞেস করেছিল কোন গোত্রে পুজো হবে, বললাম আমার একটাই গোত্র মা মাটি মানুষের গোত্র। খুব চালাকি করে সততার প্রতীকের গোত্র দেয়নি, কারণ একদিন সততার প্রতীকের ট্যাবলোটা একদিন সততার প্রতীকের হোর্ডিংটা টেনে ছুঁড়ে ফেলে দিতে হবে, কারণ সেদিনকে বলবে চোরেদের প্রতীক মমতা ব্যানার্জি, চোরেদের প্রতীক তৃণমূলের সমস্ত নেতা মন্ত্রীরা যারা চুরিতে হাত পাকিয়েছে। কিন্তু দেখুন কথার দাম তো থাকবে, কথার দাম কি বললেন? বললেন কোচবিহারে এয়ারপোর্টটা আমি তৈরি করব, বলেছিলেন না? হ্যাঁ কি না? আর কি বলেছিলেন? যে এই এলাম কোচবিহার, এবার সেদিন আসবো যেদিনকে এয়ারপোর্টটা তৈরি হয়ে যাবে আর আমি দমদমে উঠবো আর কোচবিহারে নামবো, বলেছিল? বহুবার তো এলেন কিন্তু কোচবিহারে দমদম থেকে ফ্লাইট আর নামলো না। কথার দাম তো রাখতে হবে, আমি ভোট দিই আর না দিই রাজ্যের মুখ্যমন্ত্রী, আমাকে যখন কেউ জিজ্ঞেস করে তোমার রাজ্যের মুখ্যমন্ত্রীর নাম কি, আমি এখনো বলি মমতা ব্যানার্জি। তাহলে কথার দাম রাখতে হবে, কথার দাম থাকছে না। এত কুড়ে তৃণমূল, এত কুড়ে, এত অলস, এত ঢিলে, কাজ তো কিছু নাই, অকাজের ঢেকি, অন্তত পক্ষে একটা কাজ ভালো করে করুন। বলছে খুলবো খুলবো খুলবো, আরে কি খুলবেন? বলছে ফাইল। কিসের ফাইল? বলছে বামেদের দুর্নীতি 11 বছর, শুধু খুলবো খুলবো বলতে বলতেই 11 বছর বলে গেল, ফাইল আর খুললো না। গল্পগুলো তৃণমূল বিজেপি এই উজ্জ্বলা গ্যাস স্বাস্থ্য সাথী আয়ুষ্মান ভারত এ যা যা করছে, কেউ নিজের বাপার সম্পত্তি জমিদারি বিক্রি করে দিচ্ছে না, আপনার আমার ট্যাক্সের পয়সা থেকেই দিচ্ছে, মানে যে টাকা যে প্রকল্পের মাধ্যমে সাধারণ মানুষকে সহযোগিতা করছে সেটা আপনার টাকা, সেটা আমার টাকা, সেটা আমাদের টাকা, সেটা আমাদের টাকা। তাহলে এই টাকা এ প্রকল্প কেউ বন্ধ করতেও পারবে না, কেউ যদি বন্ধ করার চেষ্টা করে তো আমরা বন্ধ হতেও দেব না। এই টাকা দিতে হবে, দরকার হলে এই টাকার পরিমাণ বাড়াতে হবে। তাহলে বন্ধ কি করব? বন্ধ করব 100 দিনের জব কার্ডের নামে, যারা বেকার ছেলেমেয়েদের টাকাটা ঘুর পথে ড্রেনেজ হয়ে দুর্নীতি করে তৃণমূলের অ্যাকাউন্টে ঢোকাচ্ছে সেই টাকাটা বন্ধ করব। তার জন্য আমাদের লড়াই, প্রকল্প বন্ধ করার লড়াই আমাদের নয়, লক্ষ্মীর ভাণ্ডারের প্রকল্প বন্ধ করার লড়াই আমাদের নয়। কিন্তু লক্ষ্মীর ভাণ্ডারের টাকার নামে যারা নিজেদের বাড়িতে লোকজন নেই তবু লক্ষ্মী ভাণ্ডারের কার্ড করে নিয়ে আর ব্যাংকের অ্যাকাউন্টে টাকা ঢোকাচ্ছে সেই ড্রেনেজটা বন্ধ করার জন্য আমাদের লড়াই। যারা এই উত্তরবঙ্গের একটা ক্লাসের কন্যাশ্রীতে 162টা বাচ্চা মেয়ে 25,000 টাকা করে মেরে দিল যে তৃণমূল, তার বিরুদ্ধে আমাদের লড়াই, সেইটা বন্ধ করব। যে 2000 সাইকেল পথসাথীর নামে
বাচ্চা ছেলে মেয়েদের থেকে কেড়ে নিয়ে চলে গেল। সেই সাইকেলটা চুরি করে নেবার বিরুদ্ধে লড়াই, যে রেশনের চাল, যে ত্রিপল, যে আমার আপনার মেধার ভিত্তিতে চাকরি, সেই সব কটা যারা চুরি করে নিচ্ছে তাদের বিরুদ্ধে আমাদের লড়াই। যে কী করে লড়াই করবেন, পরেশ অধিকারীকে তো পুলিশ ধরতে গেলেই হারিয়ে যায়, হারিয়ে যায় না পরেশ অধিকারীকে ধরতে গেলে? আমাদেরকে মিডিয়া জিজ্ঞেস করছেন যে পরেশ অধিকারী এই বলছে সেই বলছে, যে পরেশ অধিকারী কে? হ্যাঁ, বলছে কি কি সব চুরি করেছে। ওকে ডাকলো, বললো আপনি মন্ত্রী, আপনার মেয়ে চাকরি পেয়েছেন, মেয়েকে নিয়ে আসুন, কাগজপত্র দেখবো কিসে চাকরি পেল। আমরা বর্ধমানে মিটিং করতে গেছিলাম, সেই বর্ধমান স্টেশনে আমাদের ডিওয়াইএফআই বর্ধমানে সেক্রেটারি প্রেসিডেন্ট বসে আছে ডিওয়াইএফআই, ওরাও গোটা রাজ্যের সাথে ওরাও পোস্টার ছাপালো যে আমাদের মন্ত্রী পরেশ অধিকারীকে দেখেছেন কন্যা সমেত হারিয়ে গেছিল, বললো হারানোর সময় মিহিদানা কিনতে গেছিল, খুঁজে পাওয়া গেল তাদেরকে। রাজ্যের মন্ত্রী চুরি করবে? রাজ্যের মন্ত্রী চাকরি দেবার নামে নিজের মেয়েকে খাতাতে চাকরি পাইনি, পরীক্ষার চাপ চাকরি দিয়ে পরীক্ষা দিয়ে সেই চাকরিটা জোগাড় করতে পারেনি, সেটা টাকা দিয়ে তারা জোগাড় করে দিচ্ছে, সেই মন্ত্রী রাজ্যে থাকবে আর সেটা পশ্চিমবঙ্গের ছাত্র যুবরা মেনে নেবে? এটা হয়? আমরা আপনাদেরকে জিজ্ঞেস করছি, অর্পিতার ভাই চাকরি পেল, ক্লাস ফাইভে পাস করা ছেলে, অঙ্কের মাস্টারমশাই হয়েছে, ভোটার কার্ডে নাম ওঠেনি, সে স্কুলের মাস্টারমশাই হয়েছে, এটা কি শুধুমাত্র তাদের সমস্যা? না, এটা আমার বাড়ির সমস্যা, এটা আপনার বাড়ির সমস্যা, আপনার বাড়ির সমস্যা, এটা গোটা কোচবিহারের বাংলাদেশ বর্ডার পর্যন্ত, একদম তুফানগঞ্জ মাথাভাঙা মেঘলিগঞ্জ যা এলাকা আছে আমাদের, এই সব এলাকার প্রত্যন্ত এলাকার গরিব খেটে খাওয়া মানুষের আমাদের সমস্যা। আরে বামফ্রন্টের সরকার ছিল যেখানে সাধারণ মানুষেরা বুঝেছিল যে হ্যাঁ ওরা কারখানা তৈরি করছে, কিন্তু কারখানা তৈরি করার আগে এখানে চাকরির পরীক্ষা পাওয়া, চাকরির পরীক্ষাতে ভালো রেজাল্ট করলে চাকরি পাওয়া যায়। বাপ মায়েরা নিজেদের পেট কেটে তাদেরকে লেখাপড়া শিখিয়েছে, বলেছে ভালো করে পড়, আজকে আমি কষ্ট করব, কিন্তু কালকে স্কুল সার্ভিস কমিশনের নামে একটা কমিশন আছে, সেই কমিশনে তুই যদি ভালো করে রেজাল্ট করতে পারিস তুই চাকরি পেলে আমাকে আর হাত পেটা খেতে হবে না, আমার বাড়িতেও একটা মাথার ছাদ হবে। তার মানে শিক্ষা ব্যবস্থার উপরে, কমিশনের উপরে আর সরকারের উপরে একটা আস্থা, একটা ভরসা, একটা নিরপেক্ষতা তৈরি করেছিল, তার নাম বামপন্থা, তার নাম বামফ্রন্ট সরকার। আর লেখাপড়া করে চাকরি হয় না, স্কুলে পড়ার দরকার নেই, বাপের কিডনি বেচো, জমি বেচে দাও, মায়ের গয়না বেচে দাও, আর অর্পিতার ভাইয়ের মতন ক্লাস সেভেন পাস করা একটা ছেলেকে স্কুলে চাকরি দিয়ে দাও। আজকে গোটা পশ্চিমবঙ্গের শিক্ষা ব্যবস্থার উপরে যে আশা ভরসা তৈরি হয়েছিল, সেই শিক্ষা ব্যবস্থার উপরে আশা ভরসাটা ভেঙে তছনছ করার নাম হলো তৃণমূল কংগ্রেস, আর তাকে সাপোর্ট করে আসছে বিজেপি, করে আসছে বিজেপি, বলছে খুব সৎ ওরা, খুব সৎ, বিধানসভাতে নাকি ওরা সব গল্প বলছে। হচ্ছে তিন ভাই আছে, তিন ভাইকে 100 করে টাকা দিয়েছে, বলেছে যাও এমন কিছু কিনে নিয়ে আসো যে গোটা ঘর ভরে দিবে। এক ভাই খড় কিনে নিয়ে এসছে 100 টাকা, গোটা ঘর বিছাতে গেছে দেখছে হয়নি। এক ভাই তুলো কিনে নিয়ে এসছে, গোটা ঘর তুলো 100 টাকার দিয়েছে ভরেনি। একটা ভাই 100 টাকা নিয়ে গেছে 5 টাকার মোমবাতি এনে, আর 1 টাকা দেশলাই এনে জ্বালিয়ে দিয়েছে, বললো দেখো 6 টাকাতে গোটা ঘর আলোয় ভরে দিলাম। পিছন থেকে বলছে এ বেটা তৃণমূল আছে, বাকি 94 টাকা কোথায় গেল আগে হিসাব নিতে হবে, কোনো ঠিক নেই। এদের ভরসা হারিয়ে ফেলছে, বাড়ি তৈরি করার থেকে শুরু করে একটা ইলেকট্রিকের কানেকশন পর্যন্ত সবেতে টাকা ছাড়া এদের কোনো কথা নেই। বলছে তাহলে বিজেপি ভালো, বিজেপি ভালো, তাহলে একটা ছেলে রোজ খাটে ঘুমায়, খাটে শুচ্ছে কিন্তু ঘুমাতে আর পারছে না,
ডাক্তারের কাছে গেছে, বলছে আমার ঘুম হচ্ছে না। বলছে কেন? বলছে খাটে শুয়ে থাকি, যেই লাইট অফ করে দিই শুয়ে থাকি, মনে হয় যেন খাটের তলা থেকে কেউ বেরোবে আর আমাকে এক্ষুনি গলা টিপে বা আমার মুখে বালিশ চাপা দিয়ে মেরে দেবে। বলছে তাহলে লাইট জ্বালিয়ে ঘুমান। লাইট জ্বালিয়েওছে, যেই চোখ বন্ধ হচ্ছে সেই একই স্বপ্ন দেখছে যে খাটের তলা থেকে কেউ উঠে আসছে আর মুখে বালিশ চাপা দিয়ে দিচ্ছে। ডাক্তারকে বললো যে তোমাকে মাথার ডাক্তার আর মনের ডাক্তার দেখাতে হবে, এ তোমার মনের রোগ। বলছে তুমি ভালো ডাক্তার না। বললো যাও তুমি ওই ডাক্তারের কাছে। ওই ডাক্তারের কাছে গেল, বললো তোমার সাথে আমাকে 10টা সিটিং করতে হবে। বললো ঠিক আছে করব। বললো ফিস কত? বললো 1000 টাকা করে, মানে 10000 টাকা ওই রোগকে ছাড়ানোর জন্য। বললো তো মহা মুশকিল। সন্ধ্যাবেলা বন্ধুর সাথে গিয়ে বসেছে, বসে বলছে শোন না এরকম আমার এরকম সমস্যা, তো কী করি বলতো, 10000 টাকারও খরচ আছে, 10 মাস সময় লাগবে, মাসে 1টা করে সিটিং। বলছে চ রোল খেয়ে আস। 40 টাকা চিকেন রোল খাইয়ে দিয়েছে। উনি বলছে শোন তুই এক কাজ কর, তোর তো খাটে শুলে মনে হচ্ছে নিচের থেকে উঠে এসে কেউ বালিশ চাপা দিয়ে দেবে, তুই এক কাজ কর খাটটা আমাকে দে, আমি ওটা বেচে দিচ্ছি। খাটটাই বেঁচে দিল। ছেলেটা মাটিতে শুয়ে এখন ঘুমাচ্ছে, যদিও একটু সম্পদ ছিল সেটাও, বন্ধুর কাছে 40 টাকা রোলও গেল, খাটটাও গেল। বিজেপিকে যারা বন্ধু মনে করেছে তার 40 টাকা রোলও চলে যাবে, তার দেশের যা সম্পত্তি আছে সেই সম্পত্তিটাও বিজেপি বেঁচে দিচ্ছে। দুজনের মধ্যে পলিসিগত কোন তফাত আছে? কোন তফাত? কাজের দাবিতে, কারখানার দাবিতে, সার্ভিস সেক্টরে চাকরির দাবিতে, ব্যবসা করব, ইনকাম করব, নিজের পরিবারকে প্রতিপালন করব, না পলিসিগত কোনো পরিবর্তন নেই। তাই পলিসির লড়াই, নীতির লড়াই, তাই নীতির লড়াইয়ে আমরা এই লড়াইয়ে অবতীর্ণ হয়েছি। আর নীতির লড়াইয়ে যারা মাথা তুলে দাঁড়াচ্ছে তাদেরকে ওরা খুন করে দিচ্ছে, খুন করে দিয়েছে ওরা আনিসকে। তাই আমরা বলেছি 20শে সেপ্টেম্বর ধর্মতলাতে আমরা যাব। বলছে ধর্মতলাকে তোমরা ওখানে তো ওরা সমাবেশ করে। বললাম কারা সমাবেশ করে? বলছে ওই যে ওরা দেশের রাজ্যের শাসক, ওরা সমাবেশ করে। আরে কারা করে সমাবেশ বলবেন তো? বলছে যারা 21শে জুলাই সমাবেশ করে, 22শে জুলাই তাদের নেতা মন্ত্রীরাই জেলের ভিতরে চলে যায়। আমাদেরও সমাবেশ ধর্মতলাতেই হবে। হ্যাঁ আমরা করতে চাই সমাবেশ ধর্মতলাতে। কোচবিহারে আজকে আপনাদেরকে এই 26টা লোকাল কমিটিকে জিজ্ঞেস করতে চাইছি, জিজ্ঞেস করুন কেন ধর্মতলায় সমাবেশ করার আমরা পারমিশন পাবো না, কেন পাবো না? যদি একটা রাজনৈতিক দল তৃণমূল সরকার তো করেনি সমাবেশ, 21শে জুলাই সরকার সমাবেশ করেছিল? সরকার সমাবেশ করেছিল 21শে জুলাই? করেনি? তৃণমূল রাজনৈতিক দল, পলিটিক্যাল পার্টি, তারা সমাবেশ করেছে, তাহলে কেন SFI DYFI সমাবেশ করতে পারবে না? কেন পারবে না? ভারতবর্ষের সংবিধানে লেখা আছে যে আমি মানুষের সমস্যা না করে আমি যেখানে খুশি সভা সমিতি করতে পারি, আমি যেখানে খুশি আমার মনের কথা মাইকের দ্বারা মানুষের কাছে বলতে পারি, আর এটা আমার সংবিধানের অধিকার, এটা আমার সংবিধান স্বীকৃত অধিকার। সেই অধিকারের জন্য পারমিশন দিতে হবে, সেই অধিকারের জন্য। হ্যাঁ আমরা এই কোচবিহারে সমাবেশ থেকে বলতে চাইছি, সমাবেশ আমরা ধর্মতলাতেই করতে চাইছি, ধর্মতলাতেই করতে চাইছি, যেখানে পাগলুরা ডান্স করে চোরেদেরকে বাঁচানোর জন্যে, সেখানে DYFI আনিসের বাবাকে রেখে সমাবেশ করবে চোরদেরকে জেলে ভরার জন্য। 20শে সেপ্টেম্বর ইনসাফ সভা হবে। হ্যাঁ 218টা দিন আনিস বিনা বিচারে আছে, সালেম খান বিনা বিচারে আছে, পশ্চিমবঙ্গের ছাত্র যুবরা বিনা বিচারে আছে, খেটেছি জেল আমরা। একটা পুলিশের চেহারা আমরা ভুলিনি, একটা পুলিশের নাম আমরা ভুলিনি, সব কটা ডায়েরিতে আমাদের নোট আছে। যারা গালি দিয়েছে, যারা পিটিয়েছে, যারা আমাদের কমরেডদেরকে রক্তাক্ত করেছে, যারা আমাদের কমরেডদেরকে থানার ভিতরে লকআপে জামা কাপড় খুলিয়ে সারা রাত পিটিয়েছে, 3 বার হসপিটালে নিয়ে গিয়ে ট্রিটমেন্ট করিয়ে কোর্টে পেশ করেছে, একটা পুলিশ, একটা সিভিক ভলেন্টিয়ারের না তো মুখ ভুলেছি না তো নাম ভুলেছি, সব কটা ডায়েরিতে আছে, সব কটা আছে।
218টা দিন সালেম খান যদি বিনা বিচারে আছে তো মানুষ মেটেও বিনা বিচারে আছে, ভগবতী স্যারও বিনা বিচারে আছে, গোটা রাজ্যের ছাত্র যুবরা বিনা বিচারে আছে। ইনসাফ তাদের সাথেও হবে, ইনসাফ মাতঙ্গিনী হাজরার পাদদেশে, গান্ধী মূর্তির পাদদেশে যারা চাকরি প্রার্থীরা বসে আছে তাদেরও ইনসাফ হবে। কেন মেধা রাস্তায় বসে থাকবে? আর স্কুলের চেয়ারে যারা সাদা খাতা জমা দিয়ে বসে আছে তারা থাকবে ইনসাফ। কামদুনি, গেদে, মোটগোদা, হাঁসখালি সমস্ত এলাকায় যে সমস্ত মেয়েরা, বাচ্চারা, নারীরা, বয়স্ক মহিলারা যারা নির্যাতিত হলো, আর তৃণমূলের নেতা মন্ত্রীরা বলছেন যে ছাড়িয়ে তো আমি আনব, ইনসাফ আমাদেরকেও পেতে হবে, ইনসাফে পশ্চিমবঙ্গে গণতন্ত্রকে পেতে হবে, ইনসাফে পশ্চিমবঙ্গে আমাদের সংবিধানকে বাঁচানোর জন্য পেতে হবে, ইনসাফ যে তৃণমূল বিজেপিকে গ্রিন কার্পেট পেতে গোটা পশ্চিমবঙ্গে বলছে যে তোমরা গেরুয়া বসন করে গোটা পশ্চিমবঙ্গে দখল নাও, তাদেরও হবে, ইনসাফ চা বাগানেরও হবে। যে চা বাগানের শ্রমিকরা আজকে বেতন পাচ্ছে না, অপুষ্টিতে প্রত্যেক দিন মারা যাচ্ছে, যে চা বাগানে আজকে বিভিন্ন জনগোষ্ঠীর নামে গোটা বাংলাকে ভাগ করার চেষ্টা করছে, ইনসাফ এই গোটা কোচবিহারে সারের যে কালোবাজারি হয়েছিল সেই কালোবাজারির জন্য যে আমাদের বাপ কাকারা চাষ করতে পারেনি, আর যারা এই সারকে কালোবাজারিতে বেশি দামে বিক্রি করেছে তাদের বিরুদ্ধেও ইনসাফ হবে, আমাদের কৃষকদের দাবিতেও ইনসাফ হবে। ইনসাফ হবে যে কারখানাগুলো বন্ধ করে দিচ্ছে, যে শ্রমিকরা কাজ পাচ্ছে না তাদের জন্য এই ইনসাফ হবে, ইনসাফ হবে গোটা পশ্চিমবঙ্গের বেকার যুবদের যারা আমরা কাজ করতে চাইছি কিন্তু আমাদের হাতে কখনো মদের বোতল কখনো লাঠি ধরিয়ে যারা একে অপরের বিরুদ্ধে হিন্দু মুসলিম দেখিয়ে মারামারি করাতে চাইছে তাদের বিরুদ্ধেও ইনসাফ হবে। তাই এই ইনসাফ সভাতে এই গোটা কোচবিহারের 26টা লোকাল কমিটির আজকের এই সমাবেশ, এই সমাবেশকে বাদে আরও অসংখ্য সভা আমরা করব গোটা পশ্চিমবঙ্গে, 218টা সভা আর 1 কোটি সই নিয়ে যাব। জো পুলিশ খুদ হি যাকর আনিস কো ছত সে ধকেল কর উসকা খুন কর দেতা হ্যায়, ওহি পুলিশ সিট কা গঠন করতি হ্যায়, ওহি পুলিশ চার সিট ভি দাখিল করতে হ্যায়, ওহি পুলিশ খুদি কো ক্লিন চিট দেতে হ্যায়। এরকম পুলিশ যদি থাকেন তো পুলিশকেও আমরা সাবধান করতে চাইছি, মাথায় ফাইল আর টেবিলের নিচে বেশি দিন দিন আর মাথা সুরক্ষিত থাকবে না, তৃণমূলের দালালি থেকে বেরিয়ে আসুন, বিজেপির তাবেদারি থেকে বেরিয়ে আসুন, কোন জানে আনে বলার দিনমে ফাইল আপনাদের ওরা দেখবে না এরা দেখবে, তার জন্য তৈরি থাকুন। তাই ইনসাফ 1 কোটি সই নিয়ে সালেম খানের সাথে, আনিসের বাবার সাথে পশ্চিমবঙ্গের এসে ভাই ডিওয়াইয়ের ভাই আমরাও যাব কোর্টে, আমরাও পিটিশন দায়ের করব যে মুসলমানো কা হিমায়তগার বনতে ফিরতি হো, লেকিন আনিস কো মুইদুল কো জব খুন কর দিয়ে তো আপনার মুখ থেকে একটা কথা বেরোলো না, কেন? লিকোপ্লাস তো আমাদের মুখে লাগানোর কথা ছিল, এখন কি এমন হলো যে 54-14 তলাতে প্রেস কর্নারে গিয়ে প্রেস মিটটাও করতে পারছেন না? তো জিন লোগো কা বলতে বন্ধ হয়ে চুকা হ্যায় উন লোগো কা 20 সিতম্বর ভি 20 সেপ্টেম্বর কলকাতাতে ধর্মতলাতে তাদের মুখে সেলোটেপ না, গণতান্ত্রিক পদ্ধতিতে তাদের বলতি বন্ধ করে দেবার জন্য কলকাতা আপনাদেরকেও আসতে হবে, আর তার জন্য যে প্রস্তুতি সেই প্রস্তুতিতে এই সমাবেশ থেকে আপনাদের প্রত্যেককে আমরাও আপনাদের সাথে শপথ করছি যে দুপুর 12টার সভাতে যে জোশ আপনারা দেখিয়েছেন, দুপুর 12টার রোদ মাথায় নিয়ে যে মিছিল আপনারা আমাদেরকে দেখিয়েছেন, এ রসদ, এ অক্সিজেন, এ সাহস, এ উৎসাহ গোটা পশ্চিমবঙ্গের বিভিন্ন কোণে বিভিন্ন প্রান্তে নিয়ে যাবার দায়িত্ব ডিওয়াইএফআই পশ্চিমবঙ্গ রাজ্য কমিটি আমরা নিলাম কোচবিহার থেকে। এ লড়াই বাঁচার লড়াই, এ লড়াই লড়তে হবে আর এ লড়াই জিততে হবে, তার জেতার লড়াইয়ে বাঁচার লড়াইয়ে আপনি আমি প্রত্যেকে প্রস্তুতিতে প্রত্যেকটা দিন সামিল হব, এই আশা আপনাদের কাছে রাখছি।